হ্যালো বন্ধুরা, লাভা টু ছাঙ্গে ওয়াটারফল সিরিজের পার্ট 5 এ তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি সম্পূর্ণ র রাইড এক্সপিরিয়েন্স, কোনো ভয়েস ওভার বা কোনো কমেন্ট্রি থাকছে না, শুধু রাইড, রাস্তা আর প্রকৃতির আসল অনুভূতি। তাই ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা, যদি আপনারা এরকম র রাইড ভিডিও দেখতে চান তো সেটাও কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। গাড়ি আসছে। ভাই সব ওয়াটার ক্রসিং গুলো দেখো। ভাই কি বলবো, কিছু বলতে পারছি না। ওরে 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 ওরে, এখানে একটা ব্রিজ আছে। ওরে বাপরে, রাস্তা এত খারাপ। তবে হ্যাঁ, আই থিঙ্ক এই খারাপের পরে ভালো কিছু পাবো। বাপরে, পুরো একদম ঢালান এই জায়গাটা। ওরে বাবারে, স্পোর্ট বাইক নিয়ে সব রাস্তায় মানে বিশাল ব্যাপার ভাই। ওরে বাপরে, প্রচুর নিচু, একদম প্রচুর ঢালু। আমি পুরো গাড়ির পিক আপ ছেড়ে দিয়েছি, অটোমেটিক গাড়ি নামছে ইঞ্জিন ব্রেকিং করতে করতে। সব 4 চাকা যাচ্ছে, দেখছো, সব ওয়াটারফল দেখতে যাচ্ছে মেবি। সামনে গাড়ি।